কখনো বলতে পারিনি তাকে, কখনোও না। শুধু অনুভব করেছি, চুপ করে ভালোবেসেছি, আর বুকের ভেতর গুমড়ে গুমড়ে কেঁদেছি। সে প্রতিদিন আসতো, নরম করে হাসতো, তার চোখে এত আলো ছিল যে আমি তাতে ডুবে যেতাম। সে পাশে দাঁড়ালে আমার পৃথিবী থেমে যেত, কিন্তু আমার ঠোঁট তখনও বোবা ছিল। আমি শুধু তাকিয়ে থাকতাম, তার আঙ্গুলে বাঁধা ছোট্ট চুরির শব্দে, তার চুলে লেগে থাকা বাতাসে, আর তার চোখে লুকে থাকা না বলা কথাগুলোই। তাকে বলিনি আমি যে রাতের পর রাত আমি ঘুমাতে পারিনি। তাকে দেখেছি চোখ বন্ধ করলেই একটা কল্পনার জগতে, যেখানে সে শুধু আমার। তাকে বলিনি যে প্রতিদিন স্কুল শেষে আমি শুধু তার জন্য সময় রেখেছি, তার জন্য একসাথে বসা চায়ের কাপের মতো আমিও নিজেকে উষ্ণ রেখেছি। তবুও সে জানে না আমি কতটা পড়েছি তার জন্য। তাকে বলিনি যে তার নামের অক্ষরগুলো আমি আমার কবিতার লাইন বানিয়েছি। তার জন্মদিনে প্রতিবার ঘুম ভাঙার পর আমি শুধু তার দিকে তাকিয়ে থেকেছি, দূর থেকে চুপচাপ। একদিন সে হঠাৎ বদলে গেল। অপরিচিত কারোর সাথে তার হাসি মুখের ছবি দেখলাম। তার পোস্টের ক্যাপশন ছিল ফাইনালি মাই ফরএভার। আর আমি কাঁদলাম না, চিৎকার করলাম না, শুধু একটা নিঃশ্বাস ছাড়লাম, যেটা বুকের ভেতর আটকে ছিল অনেক বছর ধরে। বন্ধুদের বললাম, ভালো তো করলো মেয়েটা। তারা জানালো না, সেই সুখের গল্পে আমি ছিলাম না, আর হবও না। এরপর অনেকেই এসেছে আমার জীবনে, কেউ কথা বলেছে, কেউ সময় চেয়েছে, কেউ কাছে আসতে চেয়েছে, কিন্তু আমি পারিনি। আমি একটিবারও পারিনি অন্য কাউকে সেইভাবে দেখতে, যেভাবে তাকে দেখতাম। তাকে বলা হয়নি যে তার চলে যাওয়ার পর আমার পৃথিবী থেমে গেছে। দিন চলে গেছে, রাত চলে গেছে, ঘড়ির কাঁটা ঘোরে, কিন্তু আমার সময়টা ঠিক তার বিদায়ের জায়গাটাতেই আটকে আছে। আজও তার ছবি দেখি ফেসবুকে, একটা ছোট বাচ্চার হাত ধরে সে হাসছে। তার হাসি এখনও অন্য কারোর জন্য। তবুও মনে হয় একবার যদি সে ফিরে তাকিয়ে বলতো, তুই তো বলিসনি কিছু, আমি জানতামও না। আমি তখন বলতাম, হ্যাঁ, আমি বলিনি, কারণ আমি চাইনি তুই কাঁদিস। আমি তোকে সুখী দেখতে চেয়েছিলাম, হয়তো আমি ছাড়া তুই সুখী হবি, তাই চুপচাপ থেকেছিলাম। এই চুপচাপ থাকা, এই না বলা ভালোবাসা সবচেয়ে কষ্টের, কারণ তাতে চোখে জল আসে না। সময় তাদের শুধু বুকের ভেতর মরে যায় হাজারটা শব্দ, হাজারটা অনুভূতি, যেগুলো আর কখনো কাউকে বলা যায় না।